সো হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক। আজকে যাচ্ছিলাম কম্পিউটার ক্লাস মেলার পাশ দিয়ে, কিন্তু আজকে মেঘ মামার মন তো খুবই খারাপ। কিন্তু এরকম পরিবেশে যে প্রাকৃতিক দৃশ্য, সেটা আর কোনোদিন পাওয়া যাবে না হয়তো। এইরকম মনোরম পরিবেশ দেখে মন ভরে গেল। দেখতে দেখতে আমরা চলে এলাম প্রান্তিক ক্লাবের প্রায় সামনে। আমরা কম্পিউটার ক্লাসের কাছাকাছি প্রায় চলে এসেছি। আমাদের পর তন্নু ভাই ও মন্নু ভাই দুজন চলে এসেছেন। দেখো দেখো কি অবস্থা, এসে এসে সাইকেলের সিট খুলে গেছে তন্নু ভাইয়ের। আমরা এখন সেন্টারের সামনে দাঁড়িয়ে আছি। এখানে আমাদের পিকু ভাই নিজের লেখা কবিতা পড়ছে। টুরুং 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 টুরুং। তো আমি এখন করি কম্পিউটারের কাজ, তোমরা ভিডিওটা লাইক করে দিও। টাটা।